এই যে এই পাকিস্তানির এরকম এর ভিতরে 2 আঙ্গুল দিয়া 2 হাতে 2 পিস জায়গায় হালায়, ঠিক আছে। তো আমরা পারমু কিনা বাঙালিরা জানি না, তাও 15 কেজির কম হইব না, 15 থেকে 20 কেজি হইব, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসছি। আমি এখন আপনাদের দেখাবো সৌদি আরবে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে যারা আসতে চান। তো বিল্ডিং কনস্ট্রাকশনের আমি একটা কনস্ট্রাকশন রুমের আমি একটা ভিডিও আপনাদের এখন আমি দেখাবো, স্ক্রিনে হয়তো আপনারা এখন দেখবেন। তো আপনারা তাইলে বুঝতে পারবেন যে সৌদি আরবে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ কীরকম হয়, আর এই দেশে কী দিয়ে আপনার বিল্ডিং বানানো হয়। এই দেশে আপনার কিন্তু কংক্রিট আপনার ব্লক দিয়ে হয়েছে বিল্ডিং বানানো হয়। এই তো এক একটা ব্লকের আপনার ওয়েট হইব আপনার মিনিমাম 15 থেকে 20 কিলো আপনার ওয়েট হইব। তো এইগুলা কি আপনারা করতে পারবেন কি না, আমি এখন যে সাইটটা আমি আপনাদের দেখাবো, তো এইটা দেখলে আপনারা বুঝবেন। তো চলুন আমি তার আগে আপনাদের সেই ভিডিওটা দেখাই, তাইলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন এইটা হচ্ছে একটা কনস্ট্রাকশন রুমের একটা ভিডিও। তো আমি এটা আপনাদের এই জন্য দেখাইলাম কারণ সৌদি আরবে অনেকে এই কনস্ট্রাকশনের কাজে আসতেছেন, বিশেষ করে যারা হয়েছে রাজমিস্ত্রি, আমরা বাংলাতে যেটা রাজমিস্ত্রি বুঝি, যারা হয়েছে ইট গাইতে গাইতে হয়েছে বিল্ডিং বানায়। তো এই কাজকে আপনারা সৌদি আরবে এসে করতে পারবেন কিনা। এটা তো ছোট একটা রুম, জাস্ট আমি সেই রুমের ভিডিওটা আপনাদের দেখাইতেছি। কিন্তু আপনারা যদি আপনার কি বলে বড় বড় যে বিল্ডিংগুলো, যেগুলো 2 তলা 3 তলা 4 তলা 5 তলা যেসব বিল্ডিং হইব, তো এইসবই কিন্তু আপনাদের হয়েছে এই যে সিগালা লাগাইয়া তারপরে কাজ করতে হয়। তো একে তো সিগালার উপরে উঠতে হবে। সিগালা বলতে আপনার এই দেশে হয়েছে লোহার দিয়ে আপনার স্টেপ বাই স্টেপ মানে উঁচা বানানো হয়। আমাদের দেশে যেমন মাছা বানায় কাজ করে, তো এই দেশে এইগুলো এই যে সিগালা দিয়ে কাজ করে, সিগালা বলে এই দেশে। তো বাংলাতে কী বলে আমি জানি না। তো এই সিগালার উপরে ওইটা কিন্তু আপনার এইসব কাজ করতে হইব। এইগুলো বিশেষ করে ভিতর দিয়ে করা হয়, কিন্তু অনেক সময় কিন্তু বাইরের দিক দিয়েও করতে হয়। যখন আপনার প্লাস্টার করতে হইব, তখন কিন্তু বাইরের দিকে যাই আপনার এই প্লাস্টার করতে হইব, তখন কিন্তু সিগেলার কাজ হয়। আর গাঁথনির কাজ যখন করে তখন আপনার সাধারণত ফ্লোরে করা হয়, কারণ ছাদের উপরে, তখন তো ছাদের উপরে আপনার গাঁথনি হয়, তো তখন একটা সমস্যা হয় না। কিন্তু তারপর হয়েছে এই কাজে হয়েছে পরিশ্রম বেশি। আপনার এই কাজে কিন্তু অনেক হেভি মনে করেন এই ব্লক আপনার উঠাইতে হইব। আর এইসব কাজের জন্য যারা মিস্ত্রি এদের আপনার যে হাজিরা, যদি আপনি কোনো কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করেন অথবা কোম্পানির আন্ডারে করলে সেক্ষেত্রে অন্য হিসাব দেখা গেছে। সৌদি আরবে কিন্তু অনেক রিয়েল এস্টেট কোম্পানি আছে। তো আপনি যদি সেসব কোম্পানিতে আসেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু বেতন খুবই কম পাইবেন, কিন্তু আপনার পরিশ্রম কিন্তু কম হইব না। পরিশ্রম কিন্তু ঠিকই আপনার সেই নর্মাল যে পরিশ্রম সেটাই হইব, কিন্তু আপনি সেই তুলনায় কিন্তু টাকা পাইবেন না। আর আপনি যদি কোনো কন্ট্রাক্টরের আন্ডারে থেকে ফ্রি ভিসাতে আপনি অথবা কপিলে যদি আপনার এরকম কাজ থাকে যে কপিলের নিজে কাজ ধরে পরে আপনাদের মাধ্যমে যদি করায়, সেক্ষেত্রে হয়তো আপনি বেশি ইনকাম করতে পারবেন। আর যদি কোনো কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করেন, তাইলে আপনি হাজিরা আপনি 150 থেকে 200 রিয়াল অথবা 220 রিয়াল এরকম আপনি প্রতিদিন হাজিরা পাইবেন। আর যারা লেবারি করে তাদের সাথে যারা হেল্পার সহযোগিতা করে, এদের আপনার 130 থেকে আপনার 180 রিয়াল এর ভিতরে হয়ে থাকে। তো এক এক জায়গায় এক একজনে যে যেরকম দিয়ে পারে আর যে যেই হিসাবে কাজ করে এটা তো বোঝে নেই, কারণ কন্ট্রাক্টর অথবা কোম্পানি চাইব যত কমে দেওয়া পারা যায়। আর যারা কাজ নাই তারা কিন্তু আপনার কমে দিলেও তারা কাজ করব। আর যদি নিজেদের লোক থাকে তখন সেই ক্ষেত্রে আলাদা হিসাব, সেই ক্ষেত্রে তো ওরকম টাকা আপনাদের দিবই। আপনার দেখা গেছে হেল্পার হইলো 180 রিয়াল, এরপর এসে থাকা খানা কিন্তু আপনার সেই কন্ট্রাক্টরেই ম্যানেজ করে দিব। তো এইভাবে কিন্তু আপনার বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ হয়ে থাকে। তো আমি এই জন্যই আপনাদের সেই ভিডিওটা দেখাইলাম। তো আপনারা হয়তো স্ক্রিনে ভালো করে দেখতে পাচ্ছেন। তো আপনাদের যদি কোনো কিছু জানা থাকে এই কনস্ট্রাকশন কাজ নিয়ে, তাইলে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।